মনপুরা গ্রুপের ওয়্যার হাউস, এটি রেডিও স্টকে সিএনসি রাউটার মেশিন। আপনারা যারা কাঠ এবং বোর্ডের ডিজাইন করতে চান, এই ধরনের মেশিন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। নিখুঁতভাবে এবং হাই স্পিড কোয়ালিটি সম্পন্ন সিএনসি রাউটার মেশিনস, অল সার্ভো মোটর, সার্ভো ড্রাইভ। এগুলো হচ্ছে সব আপনারা যারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সার্ভো মোটর এবং সার্ভো ড্রাইভের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আমাদের রেডিও স্টকে হিউজ পরিমাণ মেশিন আছে। যারা মেশিন নিতে চান মনপুরা গ্রুপ থেকে অবশ্যই চলে আসবেন। আর হচ্ছে টিপসন প্লাস 1325 কোয়ালিটিফুল মেশিনগুলোর একটি, এবং এটি আপনার অল সার্ভো মোটর, সার্ভো ড্রাইভ, 25 তাইওয়ানের হিউয়েন রেল, জার্মান সেন্সর, তাইওয়ানের বল স্ক্রু, তাইওয়ানের বেয়ারিং এবং লিড শাইন, অল লিড শাইন সার্ভো মোটর, সার্ভো ড্রাইভ। এটা এনসি এবং ডিএসপি দুইটাই আছে। এটি হচ্ছে এনসি এবং আপনারা দেখতে পাচ্ছেন ডিএসপি, যেটা রিমোট দিয়ে চলবে এবং কম্পিউটার দিয়ে চলবে, দুইটা দিয়েই চলবে। এটি হচ্ছে আপনার রিমোট দিয়ে চলবে এবং এটি হচ্ছে কম্পিউটার দিয়ে চলবে। ও এখানে আছে স্টেপার ড্রাইভ, স্টেপার মোটর। আমাদের একটা মেশিনই আছে স্টেপার মোটর। যারা স্টেপার মোটর নিতে চান, স্টেপার মেশিন, তারা নিতে পারবেন। এবং টিপসন প্লাস আমাদের আরও মেশিন আছে। এটি হচ্ছে সুপার প্লাস, এটি ডিএসপি, রিমোট দিয়ে চলবে। এবং এখানে যেটি আছে এটি হচ্ছে আপনার এটাও ডিএসপি দিয়ে চলবে, সুপার টিপসন প্লাস 1325। এটি আপনার এনসি কন্ট্রোল। এটি হচ্ছে আমাদের লেজার মেশিন। যারা লেজার কাট লেজারের কাজ করেন, লেজার বলতে মেটাল কাটিং যেটাগুলো আছে, আপনারা শিটের কাজ করেন, মেটালের যে কোনো ধরনের কাজ, শিটের আপনারা কাজ করতে পারেন। এমএস দুইটাই। এমএস কাটিং, এটা হচ্ছে লেজার কাটিং মেশিন। এরপরে আমাদের এই পাশে ওয়্যার হাউস আছে, আপনারা এদিকে গেলে দেখতে পাবেন। এটি আমাদের সেকেন্ড ওয়্যার হাউস। দুইটাই পাশাপাশি আমাদের ওয়্যার হাউস। দেখেন এই পাশে দুইটাই ওয়্যার হাউস আমাদের। এখানে আরও মেশিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 1525 রিকমা ব্র্যান্ডের, এবং এটি হচ্ছে আপনার রিকমা ব্র্যান্ডের 2025 ডাবল হেড, এবং এটি আপনার রিকমা ব্র্যান্ডের 1425 সিঙ্গেল হেড। তো আরও মেশিন আছে আমাদের এখানে। দেখেন সুপার প্লাস 1325, খুবই হাই কোয়ালিটি মেশিন এগুলো। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সুপার প্লাস খুবই সুন্দর, লাল এবং সাদার মধ্যে। আর এগুলো হচ্ছে আপনার সোল্ড আউট মেশিন, দুইটাই সোল্ড আউট। এগুলো সোল্ড আউট মেশিন, এই যে দেখেন।